হ্যালো ফ্রেন্ডস, ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত অলকা ব্লগে। আবার চলে এসেছি তোমাদের কাছে তোমাদের পছন্দের ভিডিও নিয়ে। অনেকে রিকোয়েস্ট করেছে শাড়ির পল্লু দিয়ে সিনজিং করতে, তাই আমি সেই চ্যালেঞ্জ ভিডিওটি নিয়ে আজকে চলে এসেছি। আর এত কষ্ট করে ভিডিও করি, তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখবে, না দেখলে বুঝতে পারবে না। তাই নো স্কিপ করে পুরো ভিডিওটি দেখো। আর এই দেখো, আমি শাড়িটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন আমি সিনজিং করব। ভিডিওটি দেখে বলো কেমন হয়েছে। তো চলো শুরু করি। চুলকাচ্ছে। Oh. চোখের জল দিয়ে অবস্থা খুব খারাপ। No. হ্যালো ফ্রেন্ডস, আমার সিনজিং ভিডিও তোমাদের কেমন লাগলো দেখো। আমার অবস্থা, চোখের জল, নাকের জল এক জায়গায়। তাই আমার সিনজিং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও, যাতে আমার ভিডিও সবার প্রথমে দেখতে পাও তার জন্য। আর তোমরা একটু আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই দেখতে পায় তার জন্য। চলো আজকের মধ্যে এখানে শেষ, বাই বাই।